এই জেনি, এই যে তুমি কেকটা নাও। না, আমি তোমার কেক খাবো না। আচ্ছা তুমি না নাও, আমি কেকটা এখানে রেখে যাই, যখন তোমার ইচ্ছা করবে তুমি এখানে খেয়ে নিও। আরে আমার তো অনেক ক্ষুধা লাগছে, কেকটা নিয়ে এখন তাড়াতাড়ি খাই। এই জেনি, তুমি এটা কি করতেছো? তুমি মানুষের দেওয়া কেক খাচ্ছ কেন? ওই ছেলেটা তোমাকে আবার কেক দিচ্ছে, তোমার এত বড় সাহস, তুমি ওর থেকে কেক নাও। আরে কাকু, আপনি কি করতেছেন? কি করতেছেন আপনি? জেনিরে মারতেছেন কেন? তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে কেক দিছো? যাও, তুমি আমার মুখের সামনে থেকে চলে যাও। যে করেই হোক জেনিরে না খেয়ে থাকতে দেওয়া যাবে না। জেনি যেখানে থাক না কেন, আমি ওকে চুপ করে খাবার দিব। এই তো একটা পেয়ারা পাইছি, পেয়ারাটা এখন মজা করে খাই। আরে দাদু ভাই, তুমি জেনির দিকে তাকিয়ে কি দেখতেছো? ও তো বাবা আছে, শুধু সারাদিন লাল পানি খায়। তোমার মা যদি ওর সামনে দেখতে পায় তাহলে তোমাকে ধরে তো অনেক পিটাবে, কারণ ওই মেয়েটা অনেক গরিব। যে করে হোক জেনির অনেক খাবার দিতে হবে। এই যে চাউমিন গুলো নিয়ে যাই। জেনি, এই যে তোমার জন্য খাবার আনছি, এই যে খেয়ে নাও। আরে অনেকদিন থেকে ভালো খাবার খাই নাই, মজা করে তাড়াতাড়ি চাউমিন গুলো খেয়ে নেই। আরে জেনি কতই না ক্ষুধার্ত, তার বাবার জন্য আমি তাকে ভালো করে খাবারও খাওয়াইতে পারি নাই। খাবার খাওয়া তো শেষ হয়ে গেছে, বাটিটা এখন উপরে রেখে দেই। আরে জেনি, তুমি এটা কি করছো? বাটিতে তো নিচে পরে ভেঙে গেছে। আবারও মাকে ফাঁকি দিয়ে জেনের জন্য খাবার আনতে হবে। আবারও মাকে ফাঁকি দিয়ে জেনের জন্য খাবার আনতে হবে। এবার চকলেটটা এখানে রেখে যাই, দেখি এখানে অপেক্ষা করি জেনি কখন আসে। ওই তো জেনি আসতেছি, আমি তাড়াতাড়ি লুকিয়ে যাই। ইস, আমার পেটে কত ব্যথা, ক্ষুধায় আমি হাঁটতেই পারতেছি না। আরে রাজু মনে হয় বাড়িতে কি রাখছে। আরে বা, কত সুন্দর চকলেট, চকলেটটা আমি মজা করে খাবো। আরে জেনি, তুমি এমন নোংরা কাপড় পরে আসো কেন? কেন আমি কি করবো? আমার তো টাকা নাই। আরে আমি তোমাকে অনেক কাপড় দিব না, এটা আমাকে নিতে হবে না, আমার বাবা দেখলে রাগ করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই চকলেট গুলা নাও। আচ্ছা চকলেট গুলা নিয়ে আমি বাড়িতে যাই।